হাই বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অর্পিতাস হেলথ টক, যেখানে আমি স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো বর্তমানে আমাদের দেশে শীতকালেও প্রচুর গরম থাকছে। তো এই হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা, এই যে ওয়েদার চেঞ্জের জন্য আমাদের প্রায় সময় ঠান্ডা লেগে থাকছে এবং জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো লেগেই থাকছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো কীভাবে ঘরোয়া পদ্ধতিতে এই ঠান্ডা লাগা থেকে দূরে থাকা যায়। প্রথমত আদা চা খাওয়া। আমরা সকলেই জানি আদা চা সর্দি, কাশি, গলা ব্যথার জন্য খুবই উপকারী। তাই প্রতিদিন গরম চায়ের সাথে 2 টুকরো আদা কুচি ফুটিয়ে যদি খাওয়া যায়, তাহলে সেটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে এবং জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো থেকে দূরে রাখবে। দ্বিতীয়ত গার্গেল করা। 1 গ্লাস শিশুদুষ্ণ গরম জলে 1/2 চামচ নুন মিশিয়ে এই নুন জলে গার্গেল করলে আমাদের গলা ব্যথা অনেক কমে যাবে। তৃতীয়ত গরম জলের বাষ্প নেওয়া। প্লেন গরম জল ফুটিয়ে বা তার সাথে কার্বল প্লাস ক্যাপসুল মিশিয়ে এই গরম জলের বাষ্পটা যদি নেওয়া যায়, তাহলে আমাদের ঠান্ডা লাগা অনেক কমে যাবে এবং আমাদের শ্বাসনালী পরিষ্কার হবে এবং জমে থাকা কফও বেরিয়ে আসবে। এছাড়াও আমরা প্রতিদিন যদি 1 চামচ করে মধু খাই, তাহলে আমাদের শরীরে জমে থাকা কফ বেরিয়ে আসবে এবং নাক বন্ধ ভাব কমবে এবং স্বস্তি হবে। এছাড়া আরেকটি ভালো অভ্যাস আমরা করতে পারি, সেটি হলো রাতে ঘুমোতে যাওয়ার আগে গরম দুধের সাথে 1 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে যদি প্রতিদিন খাওয়া যায়, তাহলে সেটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়িয়ে দেবে এবং জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এগুলো থেকে দূরে রাখবে। এছাড়া আরেকটি ভালো অভ্যাস আমরা করতে পারি, সেটি হলো প্রতিদিন সকালে ঈষদুষ্ণ গরম জলের সাথে পাতিলেবুর রস এবং মধু মিশিয়ে যদি খাওয়া যায়, তাহলে সেটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা বা যে কোনো রকমের ফ্লু থেকে আমাদেরকে দূরে রাখে। এছাড়া আমাদের নিজেদেরকে কিছু সচেতনতা মেনে চলতে হবে, যেমন হাঁচি কাশির সময় রুমাল বা হাত দিয়ে নাক মুখ ঢেকে রাখতে হবে এবং নাক মোছার জন্য আলাদা রুমাল ব্যবহার করতে হবে এবং নাকে মুখে হাত দেওয়ার আগেও পরে হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো খাদ্যাভ্যাস। তো খাবারের মধ্যে আমাদেরকে ভিটামিন সি সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। তো ভিটামিন সি সমৃদ্ধ অনেক রকম ফলমূল এবং শাকসবজি রয়েছে, যেগুলির মধ্যে হলো বিভিন্ন ধরনের লেবু, যেমন কমলা লেবু, পাতিলেবু, পেয়ারা, পেঁপে, লিচু, স্ট্রবেরি, কিউই, পালং শাক, ব্রোকলি, অঙ্কুরিত ছোলা, এগুলি প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ। তাই এই খাবারগুলি খেলে আমরা আমাদের শরীরের ইমিউনিটিকে স্ট্রং রাখতে পারবো এবং বিভিন্ন ধরনের রোগ থেকে দূরে থাকতে পারবো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানালাম কিভাবে ঘরোয়া উপায়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় এবং জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা বা ঠান্ডা লাগা থেকে দূরে থাকা যায়। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।